সারা দেশ তথা রাজ্য জুড়ে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলা জুড়ে আমরা একটা জিনিস আমরা লক্ষ্য করছি বিশেষভাবে, যে জয় শ্রীরাম বাহিনীর তাণ্ডব। বিশেষ করে মুসলিম যুবকদেরকে বিভিন্ন জায়গায় ধরে মারধর করা হচ্ছে, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে। যখন সে জয় শ্রীরাম বলতে অস্বীকার করছে তাকে মারধর করা হচ্ছে, গণপিটুনি দেওয়া হচ্ছে। এ থেকে কিন্তু রেহাই পাচ্ছে না বাচ্চারাও। তো সেরকমই একটি ঘটনা মুর্শিদাবাদের সাগরদিঘি থানার ফুলশহরি গ্রামে এক মাদ্রাসা পড়ুয়াকে সিক্স ক্লাসের ছাত্র মাদ্রাসায় পড়ে, তো তাকে ধরে মারধর করা হয়, জোরপূর্বক জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়। সেই অভিযোগ যখন সাগরদিঘি থানায় জমা পড়ে, তো অভিযোগের ভিত্তিতে স্থানীয় প্রশাসন তৎপর হয় এবং এলাকায় একটা চাঞ্চল্য সৃষ্টি হয় এই ঝামেলাটাকে কেন্দ্র করে, এবং এই জয় শ্রীরাম বলাই এবং বাচ্চা ছেলেকে মারধর করাই এলাকায় একটা চাঞ্চল্য সৃষ্টি হয় এবং বিভিন্ন ধরনের প্রতিবাদ হতে থাকে। সেই মুহূর্তে প্রশাসনের ভূমিকাও খুব ভালো দেখা গেছে। প্রশাসন তৎপর হয়ে সঙ্গে সঙ্গে সেই অভিযুক্ত চারজন যুবক মারধর করেছিল বাচ্চা ছেলেটিকে, সেই 4 জন যুবককে তৎপর হয়ে প্রশাসন সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেন এবং গ্রেফতার করেন। তো সেই তথ্য আমি আপনাদের সাথে তুলে ধরেছি, আপনারা দেখুন ভিডিওটি। এবং বাচ্চা ছেলেটি যে এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিয়েছে, বাচ্চা ছেলেটা কি বলছে, যে তাকে কীভাবে মারধর করা হয়েছিল, কেন মারধর করা হয়েছিল, তাকে কি বলতে বলা হয়েছিল, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে দেখি রে বাবা, মুখটা দেখি, দেখে তো মুখটা দেখি। এটা এখনো রেখেছে কি করতে? মাঠে দিকে গুলি করে মেরে দিচ্ছে না কেন দেখে? হ্যাঁ, হাত থেকে ক্যামেরা করবে জায়গাটার নাম কি? জনসী বাস স্ট্যান্ড। জনসী বাস স্ট্যান্ড না? জনসী বাস স্ট্যান্ড। এটা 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 তো জনসী বাস স্ট্যান্ড। থানার নাম কি এটা? সাগরদিঘি থানা জনসী বাস স্ট্যান্ডে। মাদ্রাসার বাচ্চাগুলো কোথাকার? গ্রামের ফুলশহরি গ্রামের বাচ্চারা পড়ে বাড়ি যাচ্ছিল, রাস্তা পার হচ্ছিল, আপনার স্কুল করতে যাচ্ছিল কুমার সান্ডা যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, রাস্তায় ঘেরে বিলাপুকুরে তাদেরকে মারা হয়। ওরা ওই বাচ্চাগুলোকে মারা হয় আর জয় শ্রীরাম বল তাই বলেছে। হ্যাঁ, ঠিক আছে, ওদের চেহারাগুলো পেলাম তো। আরে ও দেখে থেকে 4 জন লোক থেমে বলছে জয় শ্রীরাম বললাম, জয় শ্রীরামের মানে কি আমি জানি না বলছি। আর আমরা এ বলে মাত্র লাঠি নিয়ে মারতে লেগেছে, বুকে মেরেছে, এখানে মেরেছে, লাত মেরেছে। এখানে কয়জন ছিল? 4 জন ছিল। তো তুমি কোন স্কুলের ছাত্র? আমি কুমার সেন্টার মাদ্রাসা। শেখদিঘি। ওরা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল ছেলেগুলো? শেখদিঘি আর আমি গেছিলাম আর ওরা আমার পেছন দিকে এসে ঘেরে মারতে লেগে গেল। জয় শ্রীরাম বল, আমি জয় শ্রীরামের মানে কি আমি জানি না, বলবো না। দিয়ে নেমে মারতে লাগলো। হ্যাঁ, 4 জনে। দিয়ে সামনে থেকে 2 জন লোক আসলো, ওদেরকে দেখে ভয়ে পালালো। ওরা কিছু ছিল? হ্যাঁ, ওরা বাইক। তোর নাম কি? তোর নাম? রাজিবুল আলম। কোন ক্লাসে পড়ো? 6। কোন স্কুলে পড়ো? শেখদিঘি। আর মাদ্রাসার নাম? কুমার সেন্টার কাউসিয়া। কি নিয়ে তোমাকে আঘাত করেছে? কি দিয়ে?